দিহা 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 মা, দেরি হয়ে যাচ্ছে বাবা। দেরি হয়ে যাচ্ছে তো, আসো আসো। প্রতিদিন তোমার এই চুল বাঁধতে গেলে এই এক সমস্যা। স্বর্ণাকে কি সুন্দর লাগে বাবা। বাবা নড়ে না বাবা, চুলটা একটু ঠিক করে দেই। আম্মু প্লিজ বাদ দাও না, এমনিতেই যাই। নড়ে না বাবা, চুলটা একটু ঠিক করে দেই, কালকে নতুন করে আবার বেনি করে দিব। দেখি দেখি সম্পর্ক হচ্ছে অনেকটা চারা গাছ রোপণের মতো। চারা গাছ ছোটো থেকে বড় হওয়া পর্যন্ত যেমন সময় নিয়ে যত্ন করতে হয়, তেমন প্রতিটি সম্পর্কের ক্ষেত্রেও সময় নিয়ে যত্ন করতে হয়। আমার ছোটোবেলাটা কেমন ছিল জানি, পরিবারের সাথে আরো সাথে কখনোই কেটে ওঠেনি। এই যেমন আমার ইচ্ছা অনিচ্ছার সাথে তাদের ইচ্ছা অনিচ্ছার একটা অদৃশ্য দেয়াল, তাদের পছন্দ অনুযায়ী সব কিছু করা, সেটা ঘুম থেকে ওঠা হোক বা কোনো খাবার দাবারের ব্যাপারে হোক। আমার ইচ্ছার চেয়েও বেশি তাদের, বিশেষ করে আব্বুর মত প্রাধান্য পেত। ছোটোখাটো ব্যাপার থেকে বড় বড় ডিসিশনগুলো তাদের মত অনুযায়ী নেওয়া হতো।
আমি হয়তো আমার নিতান্ত পক্ষে ছোট হওয়ার কারণে আমার আলাদা সত্তাকে নিয়ে কখনো ভাবার সময় হয়ে উঠত না। এই যেমন চুল বড় রাখার ব্যাপারে আমার ঘোর আপত্তি ছিল, কিন্তু কখনো বলা সম্ভব হয়ে ওঠেনি। মানসিক চাপ বাড়ত প্রতিনিয়ত এক ঘোরের মধ্যে আটকে থাকার কারণে। প্রতিদিন একইভাবে তেল দেওয়া, চুল বাঁধা, এসব ভালো লাগতো না কখনই। একসময় এসব নিয়ে মনে মনে চাপা ক্ষোভ তৈরি হয়, সময় থেকে সময় চাপা ক্ষোভটাই জিদে পরিণত হয়। বলা হয় না, যত অনুভূতি তার মধ্যে জিদটাই সবচেয়ে শক্তিশালী, যতক্ষণ থাকে রাজকীয়ভাবে থাকে। সে সময় বাসায় বাসায় নাপিত এসে চুল কেটে দেওয়ার চল ছিল। একদিন নাপিত আসার পর জেদের মাথায় চুল কেটে ফেলি। মুখ ফুটে না বলতে পারা জেদের কারণে তা বাস্তব রূপ ধারণ করে, আর এই জেদের কারণেই সম্পর্কের মধ্যে চিড় ধরল। মা বলো তো আমি এখন কোথায়? ওই যে ছোটবেলায় তোমার মাকে আর তোমাকে নিয়ে দেউড়ি পার্কে আস। বাবা তুমি ভালো আছো? ঠান্ডা লেগেছে নাকি মা? বাবা তুমি ভালো আছো? কি হয়েছে মা, কাঁদছো তুমি? আমাদের অনেক অনেক কথা বলার থাকে, সময়ের অভাবে বলতে পারি না, সময় বের করে নিয়ে বলতে পারি না। কত ভুল করি আমরা, তাই না? কত কত আফসোস থেকে যায়। আই এম সো সরি বাবা। হচ্ছে কান্না করছো কেন তুমি? খুব কষ্ট পেয়েছিলে। থাক থাক মোনা, এগুলো বাদ দাও, তখন তুমি অনেক ছোট ছিলে। আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি বাবা, আমার অনেক খারাপ লাগে জানো, মেয়েটা চুল রাখতে চায় না। মা একটু সময় দাও, সময় নাও, সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যায়।
ভালোবাসি বাবা, অনেক ভালোবাসি, শুধু সময় করে বলতে পারিনি।